পুরাণকালে কদম্ব অরণ্যে মাতঙ্গ মুনি মহামায়ার তপস্যায় লীন হন। তার বাসনা ছিল সকল জীবকে নিজের বশে আনা। সেই তপবলে জন্ম নেয় এক ভয়ঙ্কর অসুর, যার নাম মাতঙ্গাসুর। সে সেই শক্তির অপব্যবহার করে ত্রিলোক জয় করে। বিপন্ন দেবগণ তখন দেবী ত্রিপুরা সুন্দরীর শরণাপন্ন হলে তার নেত্র থেকে আবির্ভূতা হন দেবী মাতঙ্গী। মাতঙ্গী দেবী বিদাসী বিদায়িনী। হে শিবজায়া, আমি ত্রিলোক জয়ী মাতঙ্গাসুর। আমি সর্ব মর্ত পাতাল জয়ী করেছি। এবার জগতের শ্রেষ্ঠ রত্ন তোমাকে জয় করব। তুমি আমাকে ভজনা করো দেবী। ওই চাল চুলোহীন শিবের মায়া পরিত্যাগ করো। মূঢ়মতি অসুর, কোন সাহসে আমার সামনে শিব নিন্দা করছো? তোমার মরণ আমার হাতে। পার্বতী যখন পিতৃগৃহে বিরাজ করছিলেন, তখন মহাদেব শাখারির বেশে তার সম্মুখে আবির্ভূতা হলেন। দেবী তৎক্ষণাৎ মহেশ্বরকে চিনে মৃদু ইঙ্গিতে কদম্বনে আগমনের আহ্বান জানালেন। মহেশ্বর তখন সেই কদম্বনে গমন করে দেবীর সন্ধানে বিচরণ করতে লাগলেন। বেঁধেছি বেঁধেছি গো বেঁধেছি, বেঁধেছি তোমায় ভালোবাসার পাশে, বেঁধেছি তোমায় প্রবল সর্বনাশে। সব হারা হয়ে সব লোভিবার আসে, তোমায় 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 ভালোবাসার পাশে। বেঁধেছি গো বেঁধেছি, আমি যে মাতঙ্গী তোমারই তো সঙ্গী। বিনার বাদিকা শিবের সাধিকা আমি সুরাপাই, আমি প্রাণদায়ী। আমি যে মাতঙ্গী তোমারই তো সঙ্গী। বিনার বাদিকা শিবের সাধিকা আমি সুরাপাই, আমি প্রাণদায়ী। বেঁধেছি বেঁধেছি গো বেঁধেছি। ক্ষমা করো দেবী, মহামায়াকে মায়ায় আচ্ছন্ন করতে চেয়েছিলাম, কিন্তু আজ সেই মহামায়ার পাশেই আবদ্ধ হয়ে আছি আমি। আমাকে মুক্ত করো দেবী। হে দেবী, তুমি যেহেতু মাতঙ্গসুরকে নিধন করেছ, তাই আজ থেকে ত্রিভুবন তোমায় মাতঙ্গী নামে জানবে।
দেবী সরস্বতীর আদি রূপ হল মাতঙ্গী। এই দেবী শ্যামলা, রক্তবস্ত্র পরিহিতা। ইনি চতুর্ভুজা, খড়গ, অঙ্কুশ, পাশ ও বীণা বাদনরতা। এই দেবীর পূজা সুরা ও উচ্ছিষ্ট খাদ্য সহযোগে হয়, তাই দেবীকে উচ্ছিষ্ট চণ্ডালিনীও বলা হয়। মাতঙ্গীর পূজায় পরম জ্ঞান প্রাপ্তি হয়।